ঝুম বৃষ্টির দিনে মনটা কেমন যেন অন্যরকম হয়ে যায়। আকাশ জুড়ে কালো মেঘ, শীতল বাতাসের ছোঁয়া আর টুপটাপ বৃষ্টির শব্দ, সব মিলিয়ে চারপাশে তৈরি হয় এক অপার্থিব সৌন্দর্য। বৃষ্টিতে ভেজা শুধু শরীর ভেজানো নয়, এটি যেন মনের গভীরে জমে থাকা ক্লান্তি আর না বলা অনুভূতিগুলোকেও ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়ার এক মায়াবী মুহূর্ত। বৃষ্টির প্রথম ফোঁটা যখন মাটিতে পড়ে, তখন যে সোঁধা গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে, তা মনকে অদ্ভুত এক প্রশান্তি ভরে দেয়। মনে হয় প্রকৃতির জন্য নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। আর সেই বৃষ্টিতে দুহাত ছড়িয়ে ভিজে যাওয়ার মাঝে লুকিয়ে থাকার এক টুকরো মুক্তি, এক চিলতে সুখ। শৈশবের দিনগুলোতে বৃষ্টিতে ভেজার আনন্দ ছিল সবচেয়ে বেশি। কাগজে নৌকা ভাসানো, বন্ধুদের সাথে দৌড়ঝাঁপ করা, কিংবা বাড়ির উঠোনে ভিজে যাওয়ার সেসব স্মৃতি আজও হৃদয়কে নরম করে দেয়। বড় হয়ে গেলেও বৃষ্টির এলেই মনটা যেন আবার সেই ছোট্টবেলায় ফিরে যেতে চায়। বৃষ্টি অনেক সময় মানুষের মনের কথাও বলে দেয়। কেউ বৃষ্টিতে ভালোবাসার অনুভূতি খুঁজে পায়, কেউ আবার হারিয়ে যাওয়া স্মৃতিগুলো মনে করে নীরবে কেঁদে ফেলে। তাই বৃষ্টি কখনো কখনো আনন্দের, কখনো আবেগের, আবার কখনো নীরবতার ভাষাও হয়ে ওঠে। সত্যি, বৃষ্টিতে ভেজার অনুভূতি এমন এক অনুভূতি যা ভাষায় পুরোপুরি প্রকাশ করা যায় না। এটি শুধু অনুভব করা যায় হৃদয়ের গভীর থেকে। ছোটবেলায় আগে কত বৃষ্টিতে ভিজেছি, কত মায়ের বকুনি খেয়েছি, গালি খেয়েছি, তারপরও এখনো সেই সব স্মৃতি উকি মারে। যখনই বৃষ্টি নামে তখনই মনে হয় যাই একটু বৃষ্টিতে ভিজি। আজকে তেমনই দুপুরবেলা রান্না করতে করতে খুব বৃষ্টি শুরু হয়েছিল। তখনই মন চাচ্ছিল ছুটে যাই বৃষ্টিতে ভিজতে। মেয়েটা বারবার রান্নাঘরে এসে বলছিল, মা চলো ছাদে যাই, বৃষ্টিতে ভিজি। আসলে আমিও আজকে মেয়ের মতো বাচ্চা স্বভাবের হয়ে গিয়েছিলাম। তাই দৌড়ে চলে আসি ছাদে মেয়েকে নিয়ে। আসলে এই স্মৃতিময় দিনগুলো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, তাই এগুলোকে ধরে রাখাটাই শ্রেয়।